আমার সমস্যাটা বলতে আমার একটা বাবু, ছোট বাবু আছে, তার একটু মাথার সমস্যা। প্রায় চিকিৎসা করতে গিয়ে আমার অনেক টাকা খরচ হয়। আমি সাধারণভাবে ইনকাম করি, ইনকামের পাশাপাশি আমি বকরিগুলো পালতাম, পাটা তোতাবুড়িগুলো। তখন আমার বাবু চিকিৎসা করতে প্রায় 2-2.5 লক্ষ টাকা লেগে যায়। সেটা আমার দ্বারাই সম্ভব না, যার কারণে আমার এগুলো বিক্রি করতে হয়। আচ্ছা, আপনার বাচ্চার সমস্যা, যার কারণে আপনি চিকিৎসা করাতে গিয়ে টাকার সমস্যার কারণে আপনি আপনার এই শখের খামারের ছাগলগুলো বিক্রি করে দিবেন। জি জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জিয়ালানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলার ২৫০০ থানার দড়ি বিষ্ণুন্দী গ্রামে। সুপ্রিয় দর্শক, আজকে এখানে আসার পরে আমার মনটা নিজেরও খারাপ হয়ে গেছে, কারণ একজন প্রান্তিক কৃষক যিনি এখানে ছাগল লালন পালন করতেছেন, কিন্তু উনি এখন আর এই ছাগলগুলো লালন পালন করতে পারছেন না। কারণ হচ্ছে ওনার যে একটা বাচ্চা আছে, ও বাচ্চাটা মারাত্মকভাবে অসুস্থ। তো তাই বাচ্চার চিকিৎসা করানোর স্বার্থে উনি ওনার ছাগলগুলোকে আসলে বিক্রি করে দিতে হচ্ছে। তো চলুন আমরা এই খামারি ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই এবং এগুলো দরদাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পাশাপাশি এখান থেকে আপনারা কিভাবে নেবেন সে বিষয়টাও তুলে ধরবো। তা আশা করি সম্পূর্ণ সময়টা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই, শুরুতে আপনার পরিচয়টা একটু দেন। ভাই, আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন, আমার গ্রাম দড়ি বিষ্ণুন্দী জেলেপাড়া, আমার পোস্ট গোপালদি, থানা জেলা নারায়ণগঞ্জ, থানা আড়াইহাজার। আচ্ছা ভাই, তো আপনার এখানে আমরা উন্নত জাতের ছাগলের একটা খামার দেখতে পাচ্ছি, একদম প্রান্তিক পর্যায়ে। তো আপনি এটা কিভাবে করতে উদ্বুদ্ধ হলেন? ভাই, আমার এটা ছোটোবেলা থেকে একটা স্বপ্ন, আশা আকাঙ্ক্ষা। আমি একটি খামারে দেখছিলাম, তখন থেকে দেখার পরেই আমার মনে একটা ইচ্ছা জাগে যে আমি এই তোতাপুরি ছাগলগুলো কিনবো, কিনার পরে আমি এগুলি লালন পালন করবো। তো ভাই, আমি 2টা বকরি কিনে আনছি। কেনার পরে এখানে আমার 2টা বাচ্চা দিয়ে মোট 4টা হয়েছে। তো ভাই, আমরা তো জানি যে ইন্ডিয়ান ছাগলগুলো লালন পালন করতে অনেকটা সমস্যা হয়। তো আপনি কি এই ছাগল লালন পালন করার আগে আপনি কোনো প্রশিক্ষণ নিছেন? ওইভাবে আমি এইভাবে প্রশিক্ষণ নিয়ে, তবে আমি ইউটিউব চ্যানেলে দেখতাম। প্রায় সময় আমি ইউটিউব চ্যানেলগুলো খোঁজখবর নিতাম। এগুলো দেখতে গিয়ে ওইখান থেকে ইউটিউব চ্যানেল থেকে আমি এগুলো কীভাবে তোতাপুরি লালন পালন করানো যায়, ওইভাবে আমি এখান থেকে শিক্ষা তারপরে আমি কিনছি আর কি। আচ্ছা, মানে আপনি মূলত ইউটিউব দেখে সব কিছু লালন পালন করছেন। তো এতে আপনার কোনো সমস্যা হয় নাই? না, এইভাবে তেমন আমার কোনো সমস্যা হয় নাই, যেহেতু আমি লালন পালন করার পর আমার বকরিগুলো আমি খাওয়াইতে ছোলা বট খাওয়াই এবং পাশাপাশি ভুট্টা ঘাস খাওয়াইতে গিয়ে আমার তেমন কোনো সমস্যা দেখা দেয়নি। আচ্ছা, আপনার কি কোনো ছাগল মারা গেছে এই যে পালন করতেছেন? না, এখন আমার এগুলো কোনো মারা টারা যায় নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখছে, ভালোই রাখছে। আচ্ছা, তো এগুলো থেকে কি বাচ্চা পাইছেন? জি, আমি বাচ্চা পাইছি। ফার্স্টে আমি 2টা পাটি ছাগল কিনে আনছি, ওখান থেকে আমার 2টা বাচ্চা হয়েছে। এই 2টা অরিজিনাল তোতাপুরি, এই 2টা পাঠা আমার এখনও আছে, যে আমার হাতে আছে। আচ্ছা, তো ভাই, আপনি তো একদম প্রান্তিকভাবে পালন করতেছেন, আপনার কোনো বড় ধরনের ফার্মও না। তো এই যে প্রান্তিকভাবে যদি আমার কোনো দর্শক বা আমার কোনো ভিউয়ার্স পালন করে, তার আসলে কীরকম, এটা কি লাভ হওয়া সম্ভব? জি হ্যাঁ, যদি আমার তো অনেক স্বপ্ন ছিল, যাই হোক, এখন যদি এটা যে কোনো লোকেই পালতে পারবো, এরকম তেমন কষ্টও না, এরকম রিস্কও না। তো যারাই পালে ইনশাল্লাহ তারাই লাভবান হবে। আচ্ছা, আপনি এগুলোকে খাবার দাবার হিসেবে কি দিতেন? এটি খাবার দাবার হিসেবে আমি তেমন কিছু না, ছোলা বট এবং ভুট্টা ঘাস এবং বিভিন্ন পাতা, যেরকম আপনার কলা পাতা আছে, এই কাঠ পাতা আছে, এগুলো খায় এবং ছোলা বট খাওয়াই। আচ্ছা, দেখতে পাচ্ছি যে জমি থেকে ঘাসও এনে দিয়েছেন। জি জি, আমাদের ক্ষেতের ঘাস, ভুট্টা ঘাস এবং ঘাস যেগুলো বাইন নাই, হাওয়া ঘাস বলে, ওগুলো আমরা চাল ঘাস খাওয়াই, এগুলো দিয়ে আমাদের লালন পালন চলে যায় ইনশাল্লাহ। আচ্ছা, আর এমনি দানাদার খাবার হিসাবে কি দেন? দানাদারের খাবার হিসেবে ভুট্টা, ছোলা বট, ভুট্টা এগুলোই খাওয়াই আর কি। তো ভাই, এই ছাগলগুলো লালন পালন করতে গিয়ে আপনার কীরকম টাকা খরচ হয় মাসে? আমার ছাগলগুলো লালন পালন করতে গিয়ে আমার নিজস্ব ক্ষেতের ঘাস, যার কারণে আমার আর্থিক কমই লাগে, প্রায় 8 থেকে 6 হাজার টাকার মতন আমার মাসে খরচ হয়। আমার নিজের ঘাস খাওয়াই আর বিভিন্ন যে এইগুলি ছোলা বট ভুট্টাগুলো খাওয়াই, বেশি না, শুধু 8 থেকে 6 হাজার টাকা আমার
খরচ হয়। মানে একদম স্বল্প খরচের মধ্যে লালন পালন করা যায়। জি জি জি। আচ্ছা, তো আপনি এই ছাগলগুলো সংগ্রহ করছিলেন কোথা থেকে? এগুলো আমি বিভিন্ন জায়গা থেকে ইউটিউব চ্যানেলে দেখছি, তো ওখান থেকে দেখার পরে একটা ঠিকানা নিয়ে আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসছি। আচ্ছা, সংগ্রহ করতে গিয়ে আপনি কোনো প্রতারণার শিকার হয়েছেন বা আপনার সাথে কোনো ধরনের প্রতারণা করা হয়েছে কিনা? না, আমি এগুলো সংগ্রহ করতে গিয়ে আমাদের এরকম প্রতারণা হয় নাই, বা এরকম কোনো হয় ইয়ার ভিতরে আমি পড়ি নাই, শৃঙ্খলার ভিতরে পড়ি নাই। আচ্ছা, তো এখন এই যে লালন পালন করতেছেন, মাসে আপনার 6 থেকে 8 হাজার টাকা খরচ হচ্ছে, আপনার কি পরিমাণ টাকা আয় হচ্ছে যদি সেটা বলতেন? আমার এখন আমি দুইটা থেকে আমার এখন চারটা ছা হয়েছে, বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা হয়েছে, এখন দুইটা বাচ্চা বড় হয়ে গেছে। আমার অরিজিনাল তোতাপুরি দুইটা পাঠা আছে এখানে বর্তমানে, দুইটা পাঠা। আমি একটা পাঠা যদি বিক্রি করতাম যাই তাহলে 70,000 যাইতে পারি, এতে একটু কম বেশি হতে পারে। মোটামুটি 70,000 টাকা একটা আমি তোতাপুরি পাঠা বিক্রি করতে পারবো। প্রায় দুইটা যদি আমি বিক্রি করতে যাই তাহলে 1,40,000 টাকা আমি বিক্রি করতে পারবো। আচ্ছা, এই যে খরচপাতি করছেন, তো আপনি কি মনে করেন যে এগুলো বিক্রি করলে আপনার লাভ হবে? ইনশাল্লাহ। আমি যেহেতু আমার মাসে 6 থেকে 8,000 টাকা খরচ হয়েছে, এখন আমি দেখতেছি আমি যখন 6 মাস পারলাম 1,70,000 টাকা আমার বাচ্চা দুটোই বিক্রি করতে পারি, তাহলে তো আমার যে পাঠিগুলো আছে, একটা পাঠি যদি আমি এখন বিক্রি করি, আমার লাল পাঠিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা যদি এখন আমি বিক্রি করি 40,000 বা 45,000 টাকা আমি বিক্রি করতে পারবো। যে এটি খুব লাভবানজনকই। আমি একটি সমস্যার কারণে এগুলো আমি বিক্রি করে ফেলি আর কি। আচ্ছা, আপনার সমস্যার কারণে কি ধরনের সমস্যা ভাই যে আপনি বিক্রি করে দিবেন এরকম লাভজনক একটা সেক্টর? আমার সমস্যাটা বলতে আমার একটা ছোট বাবু আছে, তার একটু মাথার সমস্যা। প্রায় চিকিৎসা করতে গিয়ে আমার অনেক টাকা খরচ হয়। আমি সাধারণভাবে ইনকাম করি, ইনকামের পাশাপাশি আমি বকরিগুলো পালতাম, পাটা তোতাবুরিগুলো। তখন আমার বাবু চিকিৎসা করতে প্রায় 2-2.5 লক্ষ টাকা লেগে যায়। সেটা আমার দ্বারাই সম্ভব না, যার কারণে আমার এগুলো বিক্রি করতে হয়। আচ্ছা, আপনার বাচ্চার সমস্যা, যার কারণে আপনি চিকিৎসা করাতে গিয়ে টাকার সমস্যার কারণে আপনি আপনার এই শখের খামারের ছাগলগুলো বিক্রি করে দিবেন। জি জি জি। হ্যাঁ, আমার খুব ইচ্ছা আছে আমি আমার এইগুলো লালন পালন করার জন্য, আমি আরও বড় কিছু করার জন্য, বড় একটি খামার তৈরি করার জন্য। কিন্তু আজ আমার হয়তো মনে আছে, কিন্তু আমি পারতাছি না আমার বাবুটার সমস্যার কারণে। আচ্ছা, আপনার বাচ্চার জন্য, আপনার বাচ্চার দিকে তাকিয়ে আপনি ছাগলগুলো বিক্রি করে দিবেন। তো ভাই চলেন আপনার ছাগলগুলো একটু দেখি এবং দরদাম সম্পর্কে একটু বিস্তারিত জানান। আচ্ছা আচ্ছা, আপনি দেখেন। তো জামাল ভাই, আমরা খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি শুরুতে। এটা কি জাতের ছাগল? এটা আপনার অরিজিনাল মিউতি তোতা ছাগল, মিউতি তোতা ছাগল। এটা আপনি দেখেন, এই যে এটা মুখটুক। হ্যাঁ, তো এটা তো পাঠি বাচ্চা? জি জি, এটা পাঠি বাচ্চা। আচ্ছা, এটা কি আগে বিয়ান দিছে না প্রথম বিয়ান দিবে? না, এটা আগে বিয়ান দেয় নাই। আমি 2 মাস আগে এটা পাল দেখাইছি, সম্ভবত 2 মাস হয়ে গেছে, তবে যদি রাখে আর কি। আচ্ছা, মানে 2 মাসের গাভ হয়েছে? জি জি, 2 মাসের। আচ্ছা, তো এখন কি এটা তো 3 মাস হওয়ার আগে তো নিশ্চিত দেওয়া যায় না? না, 3 মাস হলে নিশ্চিত দেওয়া যায় না, তবে 2 মাস হয়ে গেছে এটা আমি বলতে পারি। আর 2 মাসের পরে আর এটা মানে হিটে আসে নাই? না, এখনো পর্যন্ত এটা আর কোনো হিট আসে। আচ্ছা, তাহলে এটার দাম চাবেন কত টাকা আপনি? এটা আমাদের বর্তমান বাজার যাতে এটা 40,000 টাকা বিক্রি করা যায়। আচ্ছা, আপনি দাম চাচ্ছেন হচ্ছে 40,000 টাকা। তারপরে কোনো ভাই ফোন দিলে আপনার সাথে মানে আলাপ আলোচনা করতে পারবে, কিছু কম বেশ হয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ জি, এটা কিছু কম বেশ হয়ে যাবে। আচ্ছা, চলেন তা আরও দেখি। আমরা একটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? জি ভাই, এটা আমাদের সবচেয়ে বড় জাতের, এটা হলো নাগফুল। নাগফনি ছাগল? জি, এটা নাগফনি ছাগল, সেটা সবচেয়ে বড় জাতের আমাদের এখানে। এটা সবচেয়ে দেখতেও সুন্দর এবং বড়। আচ্ছা, এটা তো 2টা বাচ্চাও দেখলাম আছে? যে এটা অরিজিনাল 2টা তোতাবুরি ছাগল, পাটা ছাগলও আছে। আচ্ছা, মানে এটার বাচ্চা ওই বড়টাও? যে এটার বাচ্চা ওই 2টা বড়। আচ্ছা, এখনো তো 2টা বাচ্চা আছে দেখলাম। যে এটার বাচ্চা হইলে গিয়ে ওই 2টা ছোট, পরবর্তী আবার 2টা আছে। আচ্ছা, এই 2টা বাচ্চা কি দিবেন না? না, ওই 2টা আমি রেখে দেবো, এটা থেকে আবার আমার চিন্তা ধারণা আছে আর কি। তো ইয়ার আগে তো আপনাকে বলছি কি কারণে আমি বিক্রি করবো। আচ্ছা, বুঝতে পারছি, আপনি ছাগলের মায়াটা আসলে ছাড়তে পারতেছেন না। জি ভাই, আমার ওই 2টা আমার স্বপ্ন আশা আর কি। আচ্ছা, এখন কি গাব আছে না এই বাচ্চাগুলোকে দুধ খাওয়াচ্ছে দেখে গাব নাই? এখন নাই। আচ্ছা, এখন আর নতুন করে গাব নাই, সামনে আসবে? সামনে আসবে ইনশাআল্লাহ, সামনে আসবে। তো বাচ্চা 2টা তো এখনো দুধ খায়, তো দুধ খাওয়াটা বন্ধ হয়ে যাবে না আপনি বিক্রি করে দিলে? তো ভাই, আপনি অতীতে আমি বললে আসছিলাম যে আমার সমস্যাটার কথাটা আপনারা আমি বলছি, যার কারণে আমার বাচ্চা 2টা রাইখ হইলে আমার বিক্রি করতে হচ্ছে আর কি। আচ্ছা, মানে সমস্যার কারণে আপনার বাচ্চা রেখেও বিক্রি করতে হচ্ছে। আচ্ছা, তাহলে এটার দাম চাচ্ছেন কত টাকা? এটা আমাদের বর্তমান বাজারেতে 45,000 থেকে 45,000 টাকা যাবে আর কি, এরকম বেশি একটু। আচ্ছা, তাহলে আপনি এত টাকা দাম চাচ্ছেন, তারপরে আলোচনা করতে পারবেন? জি, এটা আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ 1,000 টাকা 500 টাকা দিক সেদিক হতে পারে আর কি। আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আরও দেখি। তো ভাই, আমরা একটা পাঠা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভাই তোতাবুরি। কিছুক্ষণ আগে এটার মাকে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা অরিজিনাল তোতাবুরি ছাগল।
আর এটার মারা তো আমি কিছুক্ষণ আগে দেখাইছি, এটার করতে এই বাচ্চাটা আমি পাইছি। তা এটা কি দাঁতছে? না, এখন একটা দাঁতছে। আচ্ছা, মানে দাঁততেছে। জি জি, একটা দাঁতে গেছে। আচ্ছা, তাহলে এটা তো কি বিট করানো যাবে এখন যে কেউ নিলে? হ্যাঁ, বিট করা যাবে এখন, যে যদি আপনারা বলতে এইটাও আসছে। আচ্ছা, আবার কোন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিট করা যাবে, এটা যদি আপনারা কেউ নেয় বা করে বিট করা যাবে। আচ্ছা, এটা তো বিট করানো যায়। তাহলে এটার দাম চাচ্ছেন কত টাকা আপনি? এটা এখন বাজার যাতে আমার এটা 70,000 টাকা যাবে বা 75 এরকম বেশি হবে আর কি। আচ্ছা, মনে হয় দামটা এটা একটু বেশি চাচ্ছেন, এটা একটু আলোচনা করে কমাই দেন। না, তারপরে এটা আপনারা দেখেন, এটা অরিজিনাল তোতাপুরি, এরকম এগুলো আরও দামে যায় আর কি। যাই এটা তারপরেও যদি কোনো কিছু করে 1-1.5 টাকা কম বেশি হতে পারে। আচ্ছা, তারপরে মানে আপনি আলোচনার একটা সুযোগ রাখছেন, আপনি দাম চাইছেন এত টাকা। জি, পরে আলোচনার একটা সুযোগ আছে ইনশাল্লাহ। আচ্ছা, চলেন তারও দেখি। তো ভাই, আমরা আরেকটা পাঠা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এইটা তো অরিজিনাল তোতাপুরি। এটা ওই কিছুক্ষণ আগে যে পাটিটা আমি দেখাইছি, ওইটার বাচ্চা এটা আর কি। আচ্ছা, ঠিক আছে, মানে আপনার একটা ছাগল থেকেই বাচ্চাগুলো হয়েছে? দুইটা বাচ্চা হয়েছে, পরবর্তী আরো 2টা বাচ্চা হয়েছে আর কি। আচ্ছা, ঠিক আছে, তাহলে এটা কি দাঁতছে এখন নাকি না এই একটা দাঁতছে? একটা দাঁতছে, এটা দিয়ে করাও যাবে, বিট করানো যাবে। বিট করানো যাবে। আচ্ছা, তাহলে এটার দাম চাচ্ছেন কত টাকা? এটা দামটা ওইটার সমানই, তবে এটা একটু নিয়ে ছাড় দেওয়া আছে, এটা যাবে আপনার 70 বা 65 এরকম, কিছু কম বেশি আছে। আচ্ছা, এটা তো আপনার চাওয়া দাম, তারপরে কেউ নিতে চাইলে আলোচনা করে নিতে পারবেন। আলোচনার মাধ্যমে সুযোগ দেওয়া আছে। আচ্ছা, ঠিক আছে ভাই, এই যে আপনি তো একটা সমস্যায় পরে ছাগলগুলো বিক্রি করে দিচ্ছেন, তো আমার অনেক দর্শকই আছে যারা এই ছাগলগুলো নিতে চাইবে, হ্যাঁ, তা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে যদি এই ছাগল নিতে চায়? যদি ছাগল এগুলো নিতে চায়, আমাদের যে কৃষি ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলের মাধ্যমে তারা যদি যোগাযোগ করে, তাহলে অতি সহজেই আমাকে পেয়ে যাবে, আমার খামারের সন্ধানও তারা পেয়ে যাবে। আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলেন যে কিভাবে আসবে, এবং নাম্বার যদি থাকে আপনার মুখস্থ ওইটাও বলে দেন। আচ্ছা, আমার ঠিকানাটা হলো, আমার নাম তো বলছে, আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন, আমার গ্রাম দরিবিষ্টনী জেলেপাড়া, আমার পোস্ট অফিস গোপালদি, থানা 2500, জেলা নারায়ণগঞ্জ। যে কোনো লোক যদি আসেন গোপালদি থেকে 10 টাকা অটো দিয়ে আসবেন, সরাসরি দরিবিষ্টনী জেলেপাড়া 10 টাকা অটোর মাধ্যমে আসতে পারবেন। আর যদি ফেরিঘাট থেকে, মানিকপুর ফেরিঘাট থেকে আসেন, 20 টাকা রিক্সা করে আমার সরাসরি একবার আমার খামার আসতে পারবেন। দরিবিষ্টনী জেলেপাড়া বললেই আমার খামারে সরাসরি নিয়ে আসবেন। তো জামাল ভাই, আমি নিজেও খুব মর্মাহত যে আপনি আসলে একটা সমস্যায় পড়ে আপনার এই শখের ছাগলগুলো বিক্রি করে দিতে হচ্ছে। তো যাক ভাই, আশা করি আপনার বাচ্চার চিকিৎসা করান, যদি আবার আপনি আর্থিকভাবে আপনি সচ্ছল হন, তখন আবার ছাগলের খামার করবেন, এবং আপনার সফলতা দীর্ঘায়ু কামনা করে এবং আপনার বাচ্চার সুস্থতা যেন আল্লাহ করে দেন সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমার বাবুটার যেন আমি চিকিৎসা করতে পারি, আর ভবিষ্যতে যাতে আমি আবার এরকম একটা সুন্দর খামার করতে পারি, এজন্য আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি। আর আমার জন্য আর আমার বাবুটার জন্য আপনারা যদি পারেন একটু সহযোগিতার হাত বাড়াই দেবেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন ভাই, ইনশাল্লাহ।